দিন পরে সাবিত্রী নেই বাহারে সত্যবান সাবিত্রী আনন্দে বন করিবে শুভ ক্ষণ পিতা মাতা ঠার অনুমতি নেই তপবনে পৌঁছিলেন শাশু শ্বশুর পাদ সেবা করে সুখে দিন কটাইলেন সুগুণ সম্পন্ন সাবিত্রী গুণরে অধিক সন্তুষ্ট হয়ে শ্বশুর তাহার আশীর্বাদ করি অতি সুখে থাকি রহি আনন্দ মনরে নিজ কর্মরে তপবনে রহিথান্তি স্বামী যাইথান্তি বন ভিতরকু নীতি দিন কাঠ পাই এই ক্রমে যেতে দিবস কটিলা পাখেইলা সেই দিন যেদিন কেবল সাবিত্রী জানন্তি জানে নাহি কেহি অন্য নারদ বচন ভুলি নাহান্তি সে ভাবুথান্তি প্রতিক্ষণে কই নাহান্তি তা আউ কাহা পাখ রখিথান্তি নিজ মনে সত্যবানঙ্কর আয়ুষ যিবাকু বাকি থাকে চারিদিন সাবিত্রী ত্রিরাত ব্রত বারে পুজি লক্ষ্মী নারায়ণ তিনি দিন পরে ব্রতর শেষরে ব্রাহ্মণ ভোজন দেলে উচিত দক্ষিণা দেই সন্তোষরে তাঙ্কু বিদা করিদেলে সেই দিবসরে তৃতীয় পহর পরে পুণি সত্যবান তিনি নীতি দিন পরে কাঠ আণিবাকু বাহারি পড়িলে বন একালে সাবিত্রী নারদঙ্ক বাণী স্মরণ করিলে থরে অনুরোধ কলে বনকু যিবাকু সত্যবান সঙ্গতরে মনরে ভাবিলে যাহা ভাগ্যথিব নিশ্চয় ঘটিব সেই শাশু শ্বশুরঙ্কু কহিল মনকু অনুমতি গলে নেই বনে যাকু যাও নারদ বচন বারম্বার বাসে মনে চিন্তারে কাতর হুই অন্তর সাবিত্রীঙ্ক প্রতীক্ষণে ঘন জঙ্গলরে প্রবেশ করতে কুঠার হাতরে ধরি কাঠ হাঁড়িবাকু লাগিলে তাপরে সত্যবান গছ চড়ি কিছু ক্ষণ পরে কাতর কণ্ঠরে ভাসিলে সত্যবান কে জানি কাহিঁকি মুন্ড বুলাউছি শুণ গো সাবিত্রী শুণ এয়া কহি তো মুখ্য উত্তরু আসিলে ওধারি তলে অঞ্চল অকুত সাবিত্রী কোলরে মুন্ডকু রখি শোইলে অন্তিম অন্তিম মুহূর্ত ভাবি ভাবি বিকলে রোদন যে করি ভয়ঙ্কর বলে সাবিত্রী সেকালে অন্ধকার গোটে ধরি অমাবাস্যারতী করাল কালিমা ভিত্তিরে ভিতরে সাবিত্রী দেবী সংজ্ঞাহীন স্বামী শুয়াই কোলরে কান্দুথিলে রবি রবি তথাপি ভাবিলে দৃঢ় বাসা নেই সত সতীর করম পাই ঈশ্বর থাকান্তি প্রতি মুহূর্তরে অমঙ্গল ভাগ্য নাহি সেপাই এতে গরোদন করিলে কেবল হইব বৃথা চিন্তিলে সাবিত্রী সত নারায়ণ দূর করিবাকু ব্যথা বিপদ ভজন শ্রী মধুসূদন কৃপা দৃষ্টি নিক্ষেপিলে সাবিত্রী দেবী বা হৃদয় আকাশ দুঃখ ভয় দূর